আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জন্য আবারও চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে। সেটা হলো বন্ধুরা ইউজড বাইকের হাট। যারা কিনা আপনারা সাধারণত চিন্তা করতেছেন যে বাইক ক্রয় করবেন, সেটা নতুন হোক বা ইউজড হোক, তো তাদের জন্য বলবো আজকে মূলত এই ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে, কেননা আপনারা বাইকটি কেনার পূর্বে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আর বন্ধুরা, যেহেতু সামনে ঈদ চলে এসেছে, অনেকে আছেন যারা বাইক কেনার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, আজকে এই হাটে ওঠা যে বাইকগুলো আছে, সেই বাইকগুলোর প্রাইস এবং কী কী বাইক আছে, কী ব্র্যান্ডের বাইকগুলো আছে, সেটা সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেলটিতে নতুন, এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা হয়নি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, শুনুন, কথা পারছি না, আজকে সরাসরি বাইকগুলো সম্পর্কে আমরা জেনে নিই। বন্ধুরা, আমরা সর্বপ্রথম যে বাইকটি দেখাচ্ছি সেটা হলো যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়ামাহার R15 ভার্সন 3। এটা 2019 সালে রেজিস্ট্রেশন করা এবং 2019 সালের মডেল। এটা সিসি হলো আপনার 150 সিসি, আর এটা কিলোমিটার চলেছে মাত্র 6500 কিলোমিটার। এটা আপনারা 40+ মাইলেজ পাবেন এবং এর ট্যাক্স টোকেন করা আছে আপনার 2 বছরের। আর এটার মূল্য চাওয়া হয়েছে 3,80,000 টাকা। আমি আপনাদের বাইকটি দেখাচ্ছি। নীল রঙের বাইকটি, নীল কালো, এবং বাইকটির আপনারা সাইড থেকে দেখছেন এদের কোয়ালিটি ঠিক এই ধরনের। এটা ডাবল ডিস্কের একটি বাইক এবং নিউ মডেল। অনেকের কিন্তু ক্র্যাশ, নিউ জেনারেশনের একটি ক্র্যাশ বাইক হলো R15। আপনার ফুল মডিফাই করা আছে। আপনারা এই বাইকটি শুধু এখানে কিন্তু ফিক্স নয়, কোনো প্রাইজই ফিক্স নয়, আপনারা চাইলে দামাদামি করে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্সরা, আপনারা অবশ্যই আসবেন বাইক হাটে। আর এই অ্যাড্রেসটি আপনাদের সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি, এটা মিরপুর 13 নম্বর ঠিক BRTর পিছনেই এর অবস্থান। আপনারা এসে সরাসরি দামাদামি করেও বাইকগুলো ক্রয় করতে পারবেন। শুধু বাইক যে ক্রয় করতে পারবেন তা নয়, আপনারা এখানে যে ধরনের বাইকগুলো আছে, আপনারা চাইলে আপনাদের ইউজড বাইকটি বিক্রিও করতে পারবেন খুব সহজ শর্তে। আর এখানে বাইকটি ক্রয় করলে সবচেয়ে সহজ সুবিধা হলো যেটা, যে আপনাদের নাম ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলা নেই, খুব সহজে নাম ট্রান্সফার করতে পারবেন। তো আমরা এই পাশে আরেকটি জিক্সার SF দেখতে পাচ্ছি। এটা 2018 সালের মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা 155 সিসির বাইকটি। এটা চলেছে আপনার 11,900 কিলোমিটার। এটা আপনার মাইলেজ পাচ্ছেন 40, আর ট্যাক্স টোকেন এটার 2 বছর করা আছে। আর এটার দাম চাওয়া হয়েছে 2,05,000 টাকা। দেখতে পাচ্ছেন কালো রঙের এই বাইকটি। আপনারা এর সিট কভার, ট্যাঙ্কি, এটা প্রায় অনেকটা ফ্রেশ, একদম অনেকটাই ফ্রেশ একটি বাইক। আপনারা চাইলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আসলে আপনারা যারা বাইক ক্রয় করতে চাচ্ছেন, আপনাদের বলবো যে আপনারা সরাসরি এসে বাইকগুলো দেখে শুনে নিতে পারবেন। সম্পূর্ণ একটু ফ্রেশ বাইক, ডিজিটাল নাম্বার প্লেট করা আছে, আপনারা এই বাইকটি ক্রয় করতে পারবেন। ওকে বন্ধুরা, আমরা আরেকটি বাইকে চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি জিক্সার DD আছে। এটা 2018 সালের মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা 155 সিসির বাইক। এটা আপনার 12,709 কিলোমিটার চলেছে, আপনার 35 মাইলেজ দেয়। আর এটা 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে। ঠিক এই নীল রঙের এই জিক্সার বাইকটি আপনার প্রাইস চাওয়া হয়েছে 1,75,000 টাকা। আপনারা এর ডাবল ডিস্কের এই বাইকটি পেয়ে যাচ্ছেন খুব সহজেই। আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তবে আপনাদের একটা জিনিস জানিয়ে দিই যে বাইক হাটে যে ফেসবুক পেজটি ছিল, সেটা কিন্তু বর্তমানে হ্যাক হয়েছে। তো আপনাদের আপডেটটি জানানো হবে। তো আপনারা সরাসরি ফোন নাম্বার যোগাযোগ করে এবং হাটে এসে আপনারা বাইকটি ক্রয় করার অনুরোধ রইল। এই হলো জিক্সার বাইকটি, দেখতে পাচ্ছেন নীল রঙের এবং কালো রঙের, খুবই ফ্রেশ। আসলে এই বাইক হাটে আপনার ইউজ বাইক উঠানো সত্ত্বেও কিন্তু এখানে আপনারা সবচেয়ে ফ্রেশ বাইকগুলো পেয়ে যাচ্ছেন, একদম ফুল ফ্রেশ, কোনো রকম আপনার স্কেচ নেই। দেখতে পাচ্ছেন এটা এখানে সিট কাভারটিও খোলা হয়নি, এতটাই ফ্রেশ এই বাইকটি আছে। আচ্ছা, ঠিক তার পাশেই কিন্তু আরেকটি জিক্সার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা 2015 সালের মডেল, এটা কিছুটা ওল্ড। আপনার 2015-তে রেজিস্ট্রেশন করা 155 সিসির বাইকটি। আপনার 31,000 কিলোমিটার চলেছে। এটা 35 মাইলেজ দিচ্ছে, 10 বছরের ট্যাক্স টোকেন করা আছে। তো আপনার ঝামেলা নেই ট্যাক্স টোকেন করার। এবং এর মূল্য চাওয়া হয়েছে 1,35,000 টাকা। সাদা এবং নীল রঙের চমৎকার বাইকটি আপনারা ক্রয় করতে পারেন খুব সহজে। এখান থেকে এসে আপনারা সরাসরি এসেও কিন্তু বাইকটি আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব ফ্রেশ আছে। দীর্ঘদিন ইউজ করার পরে কিন্তু অনেকটাই ফ্রেশ আছে। আপনারা চাইলে সামান্য কিছু কাজ করে নিতে পারবেন বা নিজস্ব মন মতো মডিফাই করে নিতে পারবেন এই বাইকটি। ওকে, এটাও একটি এটা সিঙ্গেল ডিস্কের বাইক। আপনাকে এর আগেটা দেখিয়েছিলাম নীল রঙের যেটা, সেটা ছিল ডাবল ডিস্কের। বাট এই সাদা নীল রঙের যেটা, সেটা সিঙ্গেল ডিস্কের। আপনারা এই বাইকটি ক্রয় করতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, আমরা নেক্সট বাইকটি আপনাদের দেখাচ্ছি। এটা হলো ফ্রেজারের একটি বাইক। এটা আপনার 2011 সালের মডেল, 2012-তে রেজিস্ট্রেশন করা 153 সিসির এই বাইকটি। এটা চলেছে আপনার 51,000 কিলো। আর সাদা, লাল বা কালো রঙের এই বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা দীর্ঘদিন চলার কারণে কিছুটা ওল্ড দেখা যাচ্ছে। আসলে এটা তো বোঝা যাচ্ছে যে ইউজড বাইক, বাট অনেকটাই ফ্রেশ থাকা সত্ত্বেও অনেকটা ফ্রেশ। আর এখানে বন্ধুরা বাইক কিনলে আপনারা জিনিসটা পেয়ে যাচ্ছেন যে আপনারা কাগজের নিশ্চয়তাটা পাচ্ছেন, সম্পূর্ণ ঝামেলাহীন কাগজ। এটাও আপনার সিঙ্গেল ডিস্কের বাইক, ফ্রেজার FI। এটা আপনার 10 বছর রেজিস্ট্রেশন করা। এটার মূল্য চাওয়া হয়েছে 1,25,000 টাকা। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি যে এখানে কোনো বাইকের প্রাইসই ফিক্সড নয়, আপনারা দামাদামি করে এটা ক্রয় করতে পারবেন।
তবে বাইক হাট থেকে ক্রয় করলে আপনার নিশ্চয়তা হচ্ছে এটা যে আপনার কাগজ নিশ্চিতভাবে এটা ট্রান্সফার হচ্ছে কোনো ঝামেলা ছাড়া, এবং তার দায়িত্ব নিয়ে কাগজটা ট্রান্সফার করে দিচ্ছে। তো ভিউয়ার্সরা, আরেকটি বাইক আপনাদের সামনে আছে FZS ভার্সন 2। এটা 2017 সালের মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা 150 সিসির এই বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা মাত্র 32,000 কিলো চলেছে এবং এটা 10 বছরের ট্যাক্স টোকেন করা আছে, তাই মানে আপনার কোনো ঝামেলা নেই ট্যাক্স টোকেন করে। এটা 35 কিলো মাইলেজ দিচ্ছে পার লিটারে। এটা 2017-তে রেজিস্ট্রেশন করা থাকা সত্ত্বেও বাইকটি অনেকটাই ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এই বাইকটিও কিন্তু আপনার সিঙ্গেল ডিস্কের কিন্তু ডাবল ডিস্ক নয়, এটা আপনারা নিতে পারবেন খুব সহজে। এটা মূল্য চাওয়া হয়েছে 1,80,000 টাকা। তো বন্ধুরা, এটা আপনার নাম ট্রান্সফার করার জন্য ওনারা সর্বোচ্চ 2 দিন সময় নেয়, কারণ আজকে শুক্রবারে BRTA বন্ধ থাকে এবং শনিবারেও বন্ধ থাকে, তাই রবিবারে আপনাদেরকে এটা সকালে নামটা ট্রান্সফার করে দেওয়া যাবে যদি আপনারা চান। ওকে বন্ধুরা, আমরা নেক্সট বাইকে চলে যাই। আমরা আরেকটি বাইকে চলে এসেছি বন্ধুরা। আমরা আরেকটি খুব সুন্দর একটি বাইক দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো লংচেন GP 165। এটি মূলত একটি চায়না বাইক। এটির মডেল হলো 2020 সালের মডেল। এটা এখনো অন টেস্ট অবস্থায় আছে। এটা 165 সিসির বাইক। ভিউয়ার্সরা, এটা যারা প্রথমে কিনবেন তারাই কিন্তু তাদের নামে সর্বপ্রথম কাগজটি হবে। দেখতে পাচ্ছেন একদমই ফুল ফ্রেশ সাদা রঙের বাইকটি লংচেন। এটা অনেকটা আপনার R15 এর মতো মডেল করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল ডিস্কের একটি বাইক, আর এটা মাত্র 700 কিলোমিটার চলেছে। তার মানে আপনার অন টেস্টে যতটুকু আমরা ধারণা করে নিতে পারি, নতুন বলা যায়, শোরুম কন্ডিশন আছে। আর এই বাইকটির মূল্য চাওয়া হয়েছে মাত্র 1,32,000 টাকা। তো বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু এই বাইকগুলো দামাদামি করে ক্রয় করতে পারবেন, কোনো দামই ফিক্সড নয়। ওকে বন্ধুরা, আমরা নেক্সট বাইকে চলে যাচ্ছি। যারা একটু ক্যাজুয়াল বাইক খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটি ক্রয় করতে পারেন। এটি একটি হুন্ডার সিবি শাইন। এটা 2018 সালের মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা 125 সিসির এই বাইকটি। এটা চলেছে আপনার 15,000 কিলো। এটা আপনার মাইলেজ পাচ্ছেন 55 কিলোমিটার। 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে। আর এটা হলো আপনার প্রাইস চাওয়া হয়েছে মাত্র 98,000 টাকা। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ রেড অ্যান্ড ব্ল্যাকের এই বাইকটি, খুব সুন্দর, একদম ফ্রেশ। যারা অফিস যাতায়াতের জন্য বা একদম ক্যাজুয়ালি সাধারণত পার্সোনালি ইউজের জন্য চাচ্ছেন তারা এই বাইকগুলো ক্রয় করতে পারেন এবং ভালো মাইলেজ পাচ্ছেন। এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের একটি বাইক, পিছনেটা ড্রাম ব্রেক এবং সামনেটা ডিস্ক ব্রেক। ওকে, তো নেক্সট আমরা যাচ্ছি হুন্ডার আরেকটি বাইক, হুন্ডার ট্রিগার। এটা 2017 সালে রেজিস্ট্রেশন করা, 17 সালের মডেল। আর এটা 150 সিসির একটি বাইক। এটা 15,000 কিলোমিটার চলেছে। এটা মাইলেজ পাচ্ছেন 40। এটা 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে। দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশনের মতো টিপটপ আছে, যদিও দীর্ঘদিন চালানোর পর এখনও খুব যত্ন নিয়ে চালাচ্ছে বোঝা যাচ্ছে। আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। এটার মূল্য চাওয়া হয়েছে 1,35,000 টাকা। এটি ডাবল ডিস্কের কিন্তু একটি বাইক। আপনারা ডাবল ডিস্ক যারা পছন্দ করেন, এটা ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আমরা সংক্ষেপে আপনাদেরকে মূলত এই বাইকগুলোর প্রাইস এবং এর নলেজ মানে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করতেছি, এর ডিটেলসগুলো জানানোর চেষ্টা করতেছি। তো আপনারা যারা সরাসরি দেখে কিনতে চান তারা কিন্তু সরাসরি বাইক হাট আসতে পারেন প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনারা আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, ইয়ামাহার সালাটু। এটা 2017 সালের মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা আছে। এটা 125 সিসির বাইক। এটা আপনার 15,000 কিলো চলেছে। এটা আপনার মাইলেজ পাচ্ছেন কিন্তু 45 কিলোমিটার পার লিটার। আর এটা দেখতে পাচ্ছেন আপনার নিয়ন প্লাস ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটি কালার। এটা কিন্তু আপনার সিঙ্গেল ডিস্কের একটি বাইক। এটা 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে। এটা আপনার প্রাইস চাওয়া হয়েছে 95,000 টাকা। আপনারা পুরো বাইকটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো তথ্য থাকে আমি ডেসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু বাইকগুলো সম্পর্কে তথ্য নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন তাদের জন্য আবার বলে দিচ্ছি, মিরপুর 13 নম্বর BRTA ঠিক পিছনে, ওকে, BRTAর পিছনের অবস্থানটি আপনারা আসলে সরাসরি বাইক হাট দেখতে পারবেন। এটা কিন্তু আমাদের মিরপুর জোনের সবচেয়ে বৃহত্তম একটি ইউজড বাইকের হাট। বন্ধুরা, আরেকটি বাইক সবার জন্য খুবই মানে অনেকের পছন্দের একটি বাইক, বাজাজ V15। তো বন্ধুরা, এটা 2016 সালের মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা 150 সিসির বাইক। এটি মাইলেজ পাচ্ছেন 40 করে। আপনার এটার মাইলেজ আপনার এটা চালানো হয়েছে 31,000 কিলো, মানে অলমোস্ট 32,000 কিলো চালানো হয়েছে। এটা 10 বছর ট্যাক্স টোকেন করা আছে। তো আপনাদের ট্যাক্স টোকেন করার কোনো ঝামেলা নেই। তো আপনারা খুব নিশ্চিন্তে বাইকটি ক্রয় করতে পারেন, মানে কোনো ঝামেলা ছাড়া। এটা মূল্য চাওয়া হয়েছে মাত্র 1,10,000 টাকা। দেখতে পাচ্ছেন সাদা রঙের এই বাইকটি অনেকটাই ফ্রেশ আছে। আপনারা চাইলে নিজেদের মতো মডিফাই করে নিতে পারবেন। এটা সিঙ্গেল ডিস্কের একটি বাইক। দেখতে পাচ্ছেন বাইকটি সাদা এবং রেডের মধ্যে। তো এইখানে বন্ধুরা বিভিন্ন ধরনের বাইক উঠে আপনারা আপনাদের পছন্দসই বাইকগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। আরেকটি বাইক আমরা দেখতে পাচ্ছি, অ্যাপাচি RTR। এটা খুবই চাহিদা, এই হাটে কিন্তু এটা খুব চাহিদা আছে এবং অনেকেই কিন্তু RTR খুঁজে। 2017 সালের মডেল, 150 সিসির বাইকটি 2017-তে রেজিস্ট্রেশন করা, 40 কিলোমিটার মাইলেজ পাচ্ছেন এবং 17,000 কিলো এটা চালানো হয়েছে এই পর্যন্ত। ব্ল্যাক রঙের বাইকটি দেখতে পাচ্ছেন RTR। আসলে বন্ধুরা, এই হাটে যতগুলো বাইক উঠেছে আজকে কিন্তু বেশিরভাগই খুব ফ্রেশ। আর যেহেতু বাইক হাটটি এখন দুপুর
ভোর দুপুর, তাই একটু গরমের কারণে এখনও কিছু বাইক উঠানো বাকি আছে। আপনার দিনে বেলা বাড়তে বাড়তে আরও অনেক বাইক উঠবে, আপনারা চাইলে এখনও এসে পড়তে পারেন। তো বন্ধুরা এটা 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। আর এই আরটিআর বাইকটির প্রাইস চাওয়া হয়েছে 1,20,000 টাকা। তো বন্ধুরা আপনারা চলে আসুন এই বাইক হাটে বাইকটি দেখার জন্য। আমরা আরেকটি পালসার দেখতে পাচ্ছি। এটা 150 সিসির বাইক। আপনার পালসার 2014 মডেল 2015তে রেজিস্ট্রেশন করা, এবং এটা 35 কিলো মাইলেজ দিচ্ছে। এটা 13,000 কিলো চলেছে, 10 বছর ট্যাক্স টোকেন করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 1,05,000 টাকা। আর বন্ধুরা এই বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন কালো এবং সাদার কম্বিনেশন, খুব সুন্দর একটি বাইক। এটা সিঙ্গেল ডিস্কের একটি বাইক, আপনারা এই বাইকটি খুব সহজেই ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা এই বাইক হাট থেকে বাইক ক্রয় করার একটি মজার সুবিধা হলো যেটা, যে আপনারা কিন্তু টেস্ট ড্রাইভ করে বাইকটি ক্রয় করতে পারবেন। মানে আপনি চালিয়ে দেখে নিয়ে তারপর আপনার বাইকটি ক্রয় করার জন্য সুযোগ সুবিধা রয়েছে। ওকে বন্ধুরা, আরেকটি বাইক আমাদের সামনে রয়েছে, হোন্ডা সিভি ট্রিগার। এটা 2017 সালের মডেল, 2018তে রেজিস্ট্রেশন করা, 150 সিসির বাইকটি। এটি 35+ মাইলেজ দিচ্ছে, 32,000 কিলো চালানো হয়েছে। আপনার 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে। আর এই বাইকটির মূল্য চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো রঙের এই বাইকটি খুবই ফ্রেশ। আপনারা চাইলে কিন্তু এই টাইগার বাইকটি ক্রয় করতে পারেন। এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের একটি বাইক। আপনার সামনে ডিস্ক এবং পিছনে ড্রাম পাচ্ছেন। তো আপনারা চাইলে বাইকটি ক্রয় করতে পারেন খুব সহজে। তো বন্ধুরা আরও একটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন, যে পালসারের 2012 সালের মডেল, 2012তে রেজিস্ট্রেশন করা, 150 সিসির বাইকটি। 33,000 কিলো চালানো হয়েছে, নীল রঙের এই বাইকটি। এটা মাইলেজ 35 দিচ্ছে, 10 বছর ট্যাক্স টোকেন করা আছে। তার মানে ট্যাক্স করার জন্য কোনো ঝামেলা নেই। আর এটার মূল্য চাওয়া হয়েছে মাত্র 95,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে খুব কম দামে এখান থেকে বাইক ক্রয় করতে পারবেন। এটা আমি এতক্ষণ যতগুলো বাইকেরই প্রাইস বলেছি সবগুলো আস্কিং প্রাইস, এগুলো কোনোটাই ফিক্সড না। আপনারা দামাদামি করে খুব সহজে ক্রয় করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। নাম ট্রান্সফার খুব সহজেই বাইক হাট নিজেরাই আপনাকে নাম ট্রান্সফার করে দিবে। তো আপনাদের সেই ঝামেলা থেকে আপনারা মুক্ত আছেন। এটা একটা সিঙ্গেল ডিস্কের বাইক পালসার। তো বন্ধুরা আরেকটি বাইক পাচ্ছে, যারা অফিসিয়াল বা পাঠাও মারতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে, টিভিএস স্টার। এটা 2007 সালের মডেল, 2008-এ রেজিস্ট্রেশন করা, 100 সিসির বাইকটি। 65,000 কিলো চলেছে, 40+ মাইলেজ দিচ্ছে। এটা 10 বছর রেজিস্ট্রেশন করা আছে, 50,000 টাকা এর মূল্য মাত্র চাওয়া হচ্ছে। এটি কোনো ডিস্ক ব্রেক না, সম্পূর্ণ ডাম ব্রেকের এই বাইকটি। মাত্র 50,000 টাকা আপনারা এই বাইকটি ক্রয় করতে পারছেন, লাল রঙের এই বাইকটি। আচ্ছা, এই ছিল বাইক হাটের আজকের কালেকশন। তো বন্ধুরা আপনাদের জ্ঞাতার্থে আবারও বলে দিচ্ছি, এই বাইক হাটের অবস্থান হলো মিরপুর 13 নম্বর BRTA ঠিক পিছনের রোডে। আর বন্ধুরা আপনাদের জ্ঞাতার্থে আরেকটা বিষয় বলে দিচ্ছি, বাইক হাটের যে ফেসবুক পেজটি ছিল সেটা কিন্তু বর্তমানে হ্যাক অবস্থায় আছে। তো আপনারা অবশ্যই পেজে কোনো প্রকার নক বা লেনদেন না করে আপনাদেরকে অনুরোধ হলো সরাসরি আপনারা তাদের ফোন নাম্বার যোগাযোগ করে অথবা সরাসরি এসে বাইকগুলো ক্রয় করবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, আবার নতুন বাইক হাটে দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আরেকটি বিষয় বলে রাখতেছি, যদি এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না হয়ে থাকে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন এবং একটা লাইক মাস্ট। আর এটা আপনাদের অনুরোধ রইল যে আপনারা অবশ্যই বাইক হাটটি ভিজিট করে আপনাদের পছন্দসই বাইকগুলো ক্রয় করবেন। তো বন্ধুরা পরবর্তী দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।